আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজ আমি ঝরঝরে ফ্রাইড রাইস কীভাবে রান্না করে তা করে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। আমি মুরগির বুকের মাংস নিয়েছি 1 কাপ পরিমাণ। নিয়েছি পরিমাণ মতো লবণ, সামান্য গোলমরিচের গুঁড়া, সয়া সস 1 চা চামচ, কর্নফ্লাওয়ার 1 চা চামচ, আর দিয়েছি আদা রসুন বাটা 1 চা চামচ পরিমাণ। এখন ভালো করে মেখে রেখে দিব প্রায় 10 মিনিটের মতো। এখন আমি একটি হাঁড়িতে পানি গরম করে 2 কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওর চাউল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ সয়াবিন তেল আর 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে প্রায় 90 ভাগ সিদ্ধ করে নিব। এখন একটি ফ্রাই প্যানে প্রায় 3 চামচ পরিমাণ তেল দিয়ে দিই। এখন আমি 4-5 কোয়া রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচি একটু ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দিব ম্যারিনেট করা মুরগির মাংস। মুরগির মাংস ভালো করে ভেজে নিব। এখন মুরগি এক সাইড করে দিয়ে দিব একটা ডিম আর 1 চিমটি লবণ। ভালো করে নেড়েচেড়ে নিব। ভাজা হয়ে গেলে একটি বাটিতে তুলে নেব। তুলে আবার সেই ফ্রাই প্যানে 3 চামচ পরিমাণ তেল দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিব বাকি আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়েচেড়ে দিয়ে দিব গাজর কুচি, 3 রকমের ক্যাপসিকাম। এখন দিয়ে দিলাম সবজি অনুযায়ী লবণ আর 1 চা চামচ পরিমাণ সয়া সস দিয়ে ভালো করে নেড়েচেড়ে দিলাম। দিয়ে দিলাম গোলমরিচ আর টেস্টিং সল্ট দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিব। এখন দিয়েছি 4-5টি কাঁচামরিচ মাঝখান দিয়ে চিড়ে, আর দিয়েছি ভেজে রাখা মুরগি আর ডিম, আর দিয়ে দিয়েছি সিদ্ধ করে রাখা পোলাওর চাল। এখন ভালো করে নেড়েচেড়ে নিব। আমার লবণ পারফেক্ট আছে, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে নিতে পারেন। এখন আমি নামিয়ে পরিবেশন করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একটি লাইক দিয়ে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।